তেল তেল লাগবে, তেল, মালিশের তেল। শরীরে গাঁটে ব্যথা, হাঁটুর ব্যথা, বাতের ব্যথা, সব ব্যথার একটাই সমাধান, এই মালিশের তেল। ব্যথার জায়গায় হালকা করে মালিশ করুন আর হাতে নাতে ফল পান। আচমকা এরকম হেড়ে গলার চেঁচানিতে ঘুমের চটকাটা ভেঙে গেল আমার। ঘুম মানে ট্রেনের দুলুনিতে তন্দ্রা মতো লেগে গিয়েছিল জাস্ট। মেন লাইনের হাওড়া বর্ধমান আপ লোকালে চেপে বসেছি আমি। বাড়ি ফিরছি অফিস থেকে। ঠিক অফিস বললে ভুল হবে, আসলে আজ আমার একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল। অফিস ফেরত সেখানেই গিয়েছিলাম। আমার এক অফিসের কলিগের বোনের বিয়ে ছিল, তাই ফিরতে ফিরতে বেশ দেরি হয়ে গেল। হাওড়া থেকে 10:10 বর্ধমানটা পেলাম ভাগ্যিস। ওটা মিস হলে আজ বাড়ি ফেরা ঘুচে যেত। যাই হোক, তন্দ্রা ভাবটা কাটতে দেখলাম একটা হকার উঠেছে কম্পার্টমেন্ট। আশ্চর্য, এত রাতেও ট্রেনের হকার উঠে? কি কিনবে ওর জিনিস? কামরায় তো তেমন লোকই নেই। হাওড়া থেকে ট্রেনটা যখন ছাড়লো তখন ভালোই লোক ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে খালি হতে লাগলো। ব্যান্ডেল পেরোতেই পুরো কামরা যেন শুনশান হয়ে গেল। আমি বসেছি জানলার ধারের একটা সিটে। ফুরফুর করে হাওয়া আসছিল বাইরে থেকে। সেই হাওয়ায় এক অন্যরকম ভালো লাগা তৈরি হয়েছিল, কিন্তু সব ভালো লাগা মাটি করে দিল ওই হকারের চেঁচানিটা। তেল তেল লাগবে, তেল, মালিশের তেল। কারো থেকে কোনো সাড়া না পেয়ে লোকটা আরো একবার হাঁকলো আগের মতন করে। শরীরে গাঁটে ব্যথা, হাঁটুর ব্যথা, বাতের ব্যথা, সব ব্যথার একটাই সমাধান, এই মালিশের তেল। ব্যথার জায়গায় হালকা করে মালিশ করুন আর হাতে নাতে ফল পান। লোকটার পোশাক আশাক ভারী অদ্ভুত। কালো রঙের একটা আলখাল্লা টাইপের পোশাক পরেছে লোকটা, তাতে অজস্র তাপ্পি মারা। গলায় রুদ্রাক্ষের মালা বা ওই জাতীয় একটা কিছু। অনেকখানি লম্বা চুল, মুখেও লম্বা দাড়ি গোফের জঙ্গল। কাঁধে একটা ঝোলা ব্যাগ আর হাতে একটা বোতলে লাল তরল ভরা। এটাই হয়তো সেই মালিশের তেল। আমি দেখে কোনো আমল দিলাম না ব্যাপারটাতে। এবার যেন লোকটা সোজা আমার সামনে চলে এলো, আমাকে উদ্দেশ্য করেই বলল, বাবু তেল নেবেন, মালিশের তেল। এবার অবশ্য গলার ভলিউম অনেকটা লো করে বলল লোকটা। আমি ঘাড় নেড়ে জানালাম না, কিন্তু লোকটা ঘ্যান ঘ্যান করে যেতেই লাগলো। নিন না বাবু, খুব ভালো তেল, একবার মালিশ করলেই দারুণ ফল পাবে। না ভাই, আমার লাগবে না। আমি এবারে মুখ খুললাম, কিন্তু লোকটা নাছোড়বান্দা, যেন আমাকে দিয়ে কি নিয়েই ছাড়বে ওর মালিশের তেল। ঘ্যান ঘ্যান করে যেতেই লাগলো। কেন বাবু, একটা নিয়ে দেখুন, ঠকবেন না, এই দেখুন। এই বলে লোকটা ওর হাতে ধরা বোতলটার ছিপি খুলে একেবারে আমার নাকের সামনে ধরল, যেন গন্ধ শুকাতে চাইল। উফ, কি উৎকট আসতে গন্ধ রে বাবা! সেই গন্ধে যেন বিয়ে বাড়িতে যা খেয়েছি সব উপড়ে বেরিয়ে আসবে মনে হলো। আমি বললাম, এই এই রাখো তো তোমার তেল, আমার লাগবে না, বললাম তো। দ্রুত নাকটা সরিয়ে নিয়ে খানিক বিরক্তি নিয়ে এবারে বললাম আমি। জানলার দিকে মুখ ফিরিয়ে নিলাম। লোকটা বোধহয় একটা দেতো হাসি হাসলো। নিতে পারতেন বাবু, বেশি দাম নয়, মাত্র 50 টাকা। লোকটা এই কথাটা বলতে বলতে আমার উল্টো দিকের সিটে বসলো, পাশে রাখা ওর ঝোলা ব্যাগটা। কিন্তু আমার কোনাকুনি বসলো লোকটা। একে তো সাধারণ একটা বোতলে কি লাল রঙের একটা জিনিস ভরা, কোনো লেবেল টেবেলও নেই, আর তার উপর কি বিচ্ছিরি গন্ধ। এর দাম নাকি 50 টাকা। ধৈর্য যত সব, মনে মনে ভাবতে লাগলাম আমি। ট্রেনটা এখন ভালোই গতিতে যাচ্ছে, যদিও ব্যান্ডেল ঢোকাতে 11:30 বাজিয়ে দিয়েছিল, কিন্তু তারপর থেকে ভালোই স্পিড তুলেছে। আমি নামবো রসুলপুর। ঠিকঠাকভাবে প্রথম থেকে গেলে 12টার মধ্যেই রসুলপুর ঢুকে যেত। যাই হোক, এখন যা অবস্থা তাতে পৌঁছাতে 12:20 হবে। দেরি তো হয়েছেই, আরও দেরি হবে না হয়। লোকটা সামনে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বড্ড অস্বস্তি লাগছে আমার। হেডফোন বার করে একটু গান শোনার চেষ্টা করলাম আমি, কিন্তু ফোনের দিকে তাকিয়ে দেখি সেটি ব্যাটারি ডাউন হয়ে মহানন্দে সুইচটা হয়ে পড়ে আছে। মেজাজটা আরো খিচড়ে গেল আমার। কিছুক্ষণ পর লোকটা আবার শুরু করলো ওর সেই একই বলি, ও বাবু, ও বাবু, আপনি তাহলে তেল নেবেন না বাবু?
আপনি আপনার চোটের জায়গা তো লাগাতে পারেন এই তেল। জানেন তো, আমাদের গ্রামে একবারে একটা ছেলে পড়ে গিয়ে মাথা ফুলিয়ে ফেলেছিল। তারপর আমার এই তেল মেখে একদম চাঙ্গা হয়ে গেছিল। উফ, অসহ্য। এখন কি বসে বসে এই লোকটার গ্রামের গল্প শুনতে হবে নাকি? এত বার করে বলছে আমার তেল লাগবে না, সেই পেছনে পড়ে আছে। মতলব কি লোকটা? চোর ডাকাত নয় তো? হয়তো ওর সাঙ্গপাঙ্গ আছে পাশের কামরায়। আমি একটু সতর্ক হয়ে বেশ রুক্ষ স্বরে বললাম, আমি নামবো এক্ষুনি। আর শোনো, আমার কোনো চোট লাগেনি, তাই আমার কোনো মালিশের তেল দরকার নেই। কখন থেকে বলছি, বুঝতে পারছো না তুমি? বাবুর দেখছি নামার খুব তাড়া। ধরুন, যদি এই ট্রেনটা আর থামলই না কখনো, তখন... লোকটা অদ্ভুত এক ভঙ্গিতে কথাটা বলে উঠল। মানে থামবে না কেন? আর কি যেন বলছিলেন? চোট লাগেনি তাই না? ধরুন, এই লোহার সিটে আপনার হাঁটুটা যদি একটা ধাক্কা খায়, কিংবা আপনার মাথার উপর যদি ওই লোহার বাঙ্কারটা ভেঙে পড়ে। লোকটা বলে যেতেই লাগলো, এই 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 সব কি বলছো তুমি? আমি একটু ঘাবড়ে যাই। লোকটা এবার প্রচন্ড জোরে একটা হাসি হাসলো। আমি একটু থতমত খেয়ে গেলাম। লোকটা এবার আমার মুখের কাছে মুখ এনে ঝুঁকে পড়ে বলল, আর ধরুন, যদি আপনার শরীরের সব রক্ত নিংড়ে বের করে নেওয়া হয়। এই কথাটা বলার সময় লোকটার গলার স্বর যেন বদলে গেল। কথাটা শুনে আমার বুকটা ছ্যাঁত করে উঠল। কি ভয়ঙ্কর কথা! একে তো আমি ভীতু মানুষ, তার উপর রাত বিরেতে এই লোকটা এসব কথা বলে যাচ্ছে। ভয় আমার সারা শরীর দিয়ে যেন হিমস্রোত বয়ে গেল। লোকটা ঝুঁকে পড়তে মুখটা এবার ভালো করে দেখলাম আমি। মুখটা পুরো ফ্যাকাশে, আর সবচেয়ে ভয়ঙ্কর, লোকটার চোখ দুটো কেমন যেন ঘোলাটে। চোখের মণিগুলো সবজে রং। মণি দুটো যেন একদম স্থির। ঠিক সেই সময় ট্রেনের কামরার আলোগুলো সব টপ করে উঠল তিনবার। আমি আঁতকে উঠলাম একটু। মুহূর্তে আমি আবিষ্কার করলাম, পুরো কামরায় আমি আর ওই লোকটা ছাড়া আর কেউ নেই। আরে, আরো তো 2-3 জন ছিল। তারা কখন নেমে গেল? আমি একটু শক্তি সঞ্চয় করার চেষ্টা করলাম। জানলার বাইরে তাকিয়ে দেখি মেমারি স্টেশন থেকে ট্রেন ছাড়ছে। আমি আমার ব্যাগটা নিয়ে উঠে যাওয়ার চেষ্টা করলাম। আর একটা স্টেশন পরে আমার গন্তব্য স্টেশন। কিন্তু এ কি, ট্রেনটা হঠাৎ এত গতি বাড়িয়ে দিল কেন? যেন ট্রেনটা চলছে না, ঝড়ের গতিতে উড়ে চলেছে। আরে এ কি, পরের স্টেশনেও তো থামলো না ট্রেনটা। যতদূর জানি প্রতি স্টেশনেই তো থামার কথা। তাহলে কি ওই লোকটার বলা কথাটা সত্যি হয়ে যাবে? সত্যি যদি আর কোনো জায়গায় না থামে ট্রেনটা? আমি তাড়াতাড়ি করে উঠে গেলাম, কিন্তু উঠতে গিয়ে সামনের লোহার সিটে ভীষণ জোরে ধাক্কা খেলো আমার হাঁটুটা। আমি যন্ত্রণার জোরে আবার আগের জায়গাতেই বসে পড়লাম। এবার আরো সাংঘাতিক ব্যাপার ঘটল। আমার মাথার উপরের লোহার বাঙ্কারটা হঠাৎ কিভাবে জানি না হুড়মুড় করে ভেঙে পড়ল। আমি আহত হলাম। আমার মাথা ফেটে গল গল করে রক্ত বেরোচ্ছে। যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছে আমার সারা শরীর। মনে হচ্ছে এক্ষুনি আমি মরে যাব। চোখ বুজে আসছে আমার। লোকটার বলা সব কথাগুলোই তো একে একে মিলে যাচ্ছে। তাহলে কি এবার লোকটার বলা চতুর্থ কথাটাও মিলে যাবে? সত্যি কি আমার শরীরের সব রক্ত নিংড়ে? আমি আর ভাবতে পারছিলাম না। আমার মাথায় প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। লোকটা আমার কানের কাছে মুখ নিয়ে এসে বলতে লাগলো, বললাম না মালিশের তেল কিনতে, কিনলেন না তো বাবু। এবার বুঝুন, এই মালিশের তেলগুলো কি দিয়ে তৈরি জানেন? মানুষের রক্ত দিয়ে। যারা আমার কথা শোনে না, তাদের শরীরের সব রক্ত নিংড়ে বের করে এ তেল তৈরি করি আমি। এবার এখানে আরো একটা নাম যুক্ত হবে,
আশিস বসু। এই বলে লোকটা পৈশাচিক হাসি হাসতে লাগলো। আশিস বসু? আরে, এটা তো আমার নাম। তার মানে সত্যি ওই লোকটা আমার শরীরের সব রক্ত নিংড়ে মালিশের তেল বানাবে।